হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল ইসলাম বুলবুল, অ্যাপেল ল্যাব বিডির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা কাজ আমাদের এখানে আসছে। প্রবলেম হচ্ছে, এই যে দেখছি, এই যে সব ঠিক আছে, সাউন্ড হচ্ছে, সাউন্ড ক্লিয়ার না। এই যে সাউন্ড হচ্ছে, হ্যাঁ, কোনো সাউন্ডের প্রবলেম। এটা মডেল নম্বর হচ্ছে A1534। তো এটা আমরা কীভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করবো আর কি। এখন আমরা ডায়াগ্রামে চলে যাই। হ্যাঁ, এই যে স্পিকার আউট, এই যে এইটা স্পিকার, এটা সাউন্ড আইসি, সাউন্ড আইসি 5 ভোল্ট। এই আইসিটার মেনলি সমস্যা হয় আর কি। দেখতে পাচ্ছেন আপনার স্পিকার আউট 5 ভোল্ট, সব ঠিক আছে। এখান থেকে এই আইসিটা মার খেয়ে গেছে, এই ছোটোটা আইসি। এখন আমরা প্রথমে ভোল্টেজটা দেখবো, ভোল্টেজ আছে কিনা। এই 3 ভোল্ট, হ্যাঁ 3 ভোল্ট পাওয়া গেছে। এই সাউন্ড আইসিটা খারাপ, হ্যাঁ সাউন্ড আইসি খারাপের কারণে সাউন্ড ক্যাসেজ করে। আর আমরা রুট ম্যাপে চলে যাই। এই যে আইসিটা, আইসি পাল্টাবো এবং বাইস প্রোগ্রাম করবো, দুটো কাজ করবো আর কি। তার আগে আমরা দেখবো এই নেগেটিভটা আর বডিটা পাইছে না। হ্যাঁ পাইছে। আমরা ডায়াগ্রাম চলে যাই। এখানে যাওয়ার পরে আমরা অটো ডিটেক্ট টাইপ চলে যাবো, সার্চ। এই যে পেয়ে গেছে, এটা হলো আপনার 8 মেগা। আবার যে আমরা কেবলের মাধ্যমে আমরা রাইট করতেছি, হ্যাঁ প্রোগ্রাম রাইট করতেছি। এই যে তো আমরা এই চলে গেলাম 8 মেগা চলে গেলাম। প্রথমে আমরা লোড ফাইল দেব। ফাইল আমার নামানো আছে, এই যে 2016 এই ফাইল। হ্যাঁ, এই যেখানে দেখছেন যে 00244, এই যে 00244, এটা হচ্ছে কোড নম্বর। এই কোডে আমরা ক্লিক করলাম, এই ফাইল চলে গেল, লোড ফাইল সাকসেস। তো আমরা প্রথমে করব ইরেজ প্রোগ্রাম। এটা প্রোগ্রাম হইতেছে আর কি। এই যে প্রোগ্রাম সাকসেস, ওকে। হ্যাঁ, একটা কাজ প্রথম ফিনিশিং করলাম। এখন আমরা আইসিটা পাল্টাবো। এই দেবো হিট টেপ। এই টেপ না দিলে ওই বাকি প্লাস্টিক পড়ে যাওয়ার ভয় আছে। এই খুলে গেল। হ্যাঁ, এখন আমরা নতুন চিপ লাগাবো। এই নষ্ট রাখলাম। এই যে আমরা একটা রানিং চিপ, মানে নতুন একটা চিপ রেখে লাগাবো। সুন্দর লেগে গেছে, একটু ওয়াশ করবো। হ্যাঁ ভিউয়ার, এই আমরা এখন ওকে করলাম। এই যে সাউন্ড দেখতে পাচ্ছেন, এই যে সাউন্ড হচ্ছে। আগে সাউন্ড হতো না, ক্যাশ করতো সাউন্ড। তো একটা আইসির কারণে আপনার এই যে সাউন্ড আইসির কারণে এই যে জিনিসটা হইতো আর কি। তো এখন আমার তো সমাধান হয়ে গেছে। তো আপনারা যদি এই ধরনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অ্যাপেল ল্যাব বিডিতে, মাল্টিপ্লান সেন্টার, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা।